নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি কাশ্মীরি চিকেন। আর কাশ্মীরি রেসিপি মানেই একটি সুন্দর ফ্লেভারফুল রেসিপি, আলাদা একটা ডেলিকেসি। বাড়িতে গেস্ট এলে যদি এই ধরনের চিকেন বানিয়ে খাওয়ান তাহলে তারা আপনার গুণগান অবশ্যই করবে এবং আপনার বানানো চিকেনের টেস্ট তাদের অনেক দিন মনে থাকবে। আর রেসিপিটি বাড়ির সহজ উপকরণ দিয়েই বানানো যায়। তাহলে দেখে নিই রেসিপিটি কিভাবে বানাবো। তার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি চিকেনের একটুখানি কম রয়েছে। চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার সময় চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে মাখিয়ে নিয়ে এটা 30 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এরপর একটা কড়াইতে তেল নিয়ে নেব। আমি এখানে হাফ কাপ তেল ইউজ করেছি। এরপর যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল এক এক করে দিয়ে দেব। একটুখানি ভেজে নিতে হবে। চিকেনের এক পিঠ 3-4 মিনিট ধরে ভাজার পর আবার উল্টে নিয়ে আবার 3-4 মিনিট অর্থাৎ প্রায় 8 থেকে 9 মিনিট পর্যন্ত চিকেনগুলোকে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা যাবে না। চিকেনটা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশি কড়া করে আমি ভাজিনি। ঠিক একই পদ্ধতিতে বাকি চিকেনটাও ভেজে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচোনো। এবার পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ ঘি। এরপর পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে পেঁয়াজ ভাজার একটা সুন্দর গন্ধ বের হতে শুরু করবে। পুরো রান্নাটা মিডিয়াম ফ্লেমে করতে পারলে খুব ভালো হয়। এখানে যেসব মশলা ব্যবহার করা হবে সেটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর এটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এই মশলা ভাজার প্রসেসটা কিন্তু খুবই জরুরি। আদা রসুনটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ নুন। অর্থাৎ সবগুলোই 1 টেবিল চামচ করে দিলাম, শুধু হলুদ গুঁড়োটা হাফ টেবিল চামচ। এরপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা ভাজার সময় বা কষানোর সময় যদি আপনার মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে আপনি অবশ্যই জল ব্যবহার করতে পারেন। এখানে আমি ননস্টিক কড়াই ব্যবহার করেছি, তাই হয়তো জলের ব্যবহারটা হচ্ছে না, কিন্তু অ্যালুমিনিয়াম কড়াইতে করলে আপনি জলের ব্যবহার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ব্যবহার করবেন। এরপর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব এবং অবশ্যই টমেটোটা ভালো করে রান্না করে নিতে হবে। টমেটোটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দেখবেন যে সাইড থেকে আরও তেল ছাড়তে শুরু করেছে এবং মশলার টেক্সচারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এরপর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ ফেটানো দই। দইটা অবশ্যই কিন্তু ফেটিয়ে ব্যবহার করবেন। দইটা দেওয়ার পর অন্তত 7 থেকে 8 মিনিট মতো কষাতে হবে। এরপর দেখবেন যে মশলার রঙটা আরও অনেক সুন্দর হয়ে গেছে। দই থেকেও তেল ছাড়তে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। মশলা যত ভালোভাবে কষানো হবে দেখতে তত সুন্দর হবে এবং খেতেও ততটাই টেস্টি হবে। দইটা ভালোভাবে রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটিতে একটাই প্রসেস ভালো করে ফলো করতে হবে, সেটা হলো মশলাটা কষানো। বেশ সময় নিয়ে একটু মশলাগুলো কষাতে পারলে মশলার স্বাদ বা রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে।
দুধটা যখন ফুটতে শুরু করবে তখন খুব সুন্দর একটা কালার বেরিয়ে আসবে। রঙটা কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দেখতেই যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। দেখতে পুরো হোটেলের গ্রেভির মতো হয়েছে না? এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে আবারও একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এখানে পুরো রান্নাটিতে আমাকে জলের ব্যবহার করতে হয়নি, গ্রেভি ঠিকঠাকই হয়ে গিয়েছে জল ছাড়াই। কিন্তু আপনাদের যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আর গ্রেভি নিজের পছন্দ মতো যেরকম পাতলা ঘন প্রয়োজন, তবে চেষ্টা করবেন এরকম একটা কনসিস্টেন্সি রাখার। এরপর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ছড়িয়ে দেব ধনেপাতা। ধনেপাতাটা যখন ছড়ানো হবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে এবং এরপর ধনেপাতাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এটি রুটি, পরোটা, নান, কুলচা, প্লেন রাইস, জিরা রাইস, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খুবই সুন্দর লাগবে খেতে। যতক্ষণ না বাড়িতে বানাচ্ছেন ততক্ষণ আমি এর স্বাদ কিন্তু আপনাদের বোঝাতে পারবো না, তাই আপনারা বাড়িতে বানিয়ে খান, অন্যদেরও খাওয়ান, আশা করি ভালো লাগবে। আরেকটা কথা বলে রাখি, মাংস কিন্তু সুসিদ্ধ হবে, গলে যাবে না। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, মাংস গলে গেলে রান্নার স্বাদ সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। এরপর চলুন এটাকে ডিশ আউট করে নিই। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটাতে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এইভাবে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।